সকাল, গুড মর্নিং। দেখতে পাচ্ছেন এখন অনেকের বাসার লাইটও বন্ধ হয় নাই, রাস্তার লাইটগুলো জ্বলছে। তো এখন ফজরের নামাজের সময় নামাজ পড়লাম আমরা, আর বৃষ্টি দিয়েছে, সকাল শুরু হলো। তো সারাদিন কী আছে, ঘড়ির কাটায় বাজতেছে 5টা সকাল। আর এখানে চা, আর এটা হচ্ছে আমি আমলকি ভিজিয়ে রেখে সে পানিটা প্রতিদিন ওভেনে গরম করে তারপরে যে খাই সেটি। তো আজকে মূলত প্ল্যান হচ্ছে আমি ঢাকাতে যাব, আমার অফিসের মিটিং আছে। তো মিটিংয়ের সাথে আজকে হচ্ছে ঢাকা যাচ্ছি। তো আমার বাস হচ্ছে 6টা 40-এ সিলেট কদমতলী থেকে। আমি টিকিট করেছি আজকে এনা ইউনিভার্সে। তো চলুন যেতে যেতে আজকে আপনাদেরকে ঢাকা নিয়ে যাই। সিলেট থেকে ঢাকা যাওয়ার সময় যতটুকু পারি আপনাদেরকে শেয়ার করব। সঙ্গে থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার যাত্রা যেন শুভ হয়। বন্ধুরা রেডি? বেরোবো, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সেই কিন ব্রিজ, আমজাদ আলীর ঘড়ি, কিন ব্রিজ, বাম পাশে সার্কিট হাউস। আমরা এখন সেই কিন ব্রিজে উঠছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি সবাই দেখতে পাচ্ছেন, এবং রাস্তাঘাট খুবই ফাঁকা, মানুষজন নাই বললেই চলে। সকালবেলা ভোরবেলা এখন বাজে ঘড়ির কাটায় হচ্ছে 6টা 15। তো আমরা এখন কিন ব্রিজের দিকে উঠছি। ব্রিজ ডান দিকে হচ্ছে আমাদের দেখুন, পানি, প্রচুর পরিমাণ পানি নদীতে দেখে বোঝা যাচ্ছে। আর সবাই জানেন কিছুদিন আগে সিলেটে বন্যা হয়ে গেল। বন্যার কারণে কিছু পানিটাও প্রচণ্ড বন্যা হয়েছে, প্লাস আবার বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে পানিও বৃদ্ধি পেয়েছে প্রায় নদীতে। এটা হচ্ছে সুরমা নদী নিচে, সুরমা নদীটা ক্রস করছি। আর আমি এখন আছি কিন ব্রিজের ভিতরে, ব্রিজের মাঝখানে আছি। আমরা এখন ব্রিজ থেকে নামছি বন্ধুরা। ভাঙা দেখে কষ্ট হচ্ছে। তো এখনো কিন্তু অনেক শাটারের লাইট বা গাড়ির লাইটগুলো কিন্তু এখনো আছে, তার মানে বুঝতে পারতেছেন যে এখনো পর্যন্ত আমরা অলমোস্ট আমাদের কাছাকাছি চলে আসছি। আমাদের এই যে এলাকা আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি, নামবো কীভাবে সে চিন্তা করতেছে। পুরোটার সময় ভিজে গেলাম। তো এই আমার টিকিট নিয়ে নিলাম। ঘড়ির কাটা বাজে হচ্ছে 6টা 20। কিছুক্ষণের মধ্যে আমার গাড়িটি এয়ারপোর্টে গেছি। সম্ভবত আমরা 3জন যাত্রী।
ব্ল্যাঙ্কেট পেয়ে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। অনেক কেমন লাগছে। চেষ্টা করবো ভালো লাগবে দেখে। সুন্দর একটা সকাল, যাত্রা শুরু করছি ঢাকার উদ্দেশ্যে। এনা হুন্ডা এসি বাসে এখানে অনেক সুবিধা আছে, সিটটা লাক্সারিয়াস, ভালো, বসেও আরাম, পা রাখা যাবে না। আমি অন্য সিট করে অফ করে দিব। আমরা কিছুটা পথ পালানোর পরে দেখতেছি এখানে কোনো বৃষ্টি নেই। আমি যদি বাইরে দেখাই, দেখেন এখানে একটা বৃষ্টির মানে ফুটেছে জল নাই। আর এটি কিন্তু বেশি দূরত্ব না, আসলে গাড়িটা বের হয়ে আসলো কিছুক্ষণ পরেই এই সিনারি। তো আমাদের সিলেট শহরটার ভিতরে হচ্ছে বৃষ্টি প্রচণ্ড পরিমাণ ছিল, আর এখানে বৃষ্টি নাই বললেই চলে আর কি। দেখতেই পাচ্ছেন আপনারা, গাড়ি গতিতে চলছে। সকালের প্রথম ট্রিপ, এই ট্রিপগুলো একটু আর্লি যায়, কারণ সবাই অনেক অফিস করে আর কি। মানে অনেকেই, অনেক ব্যাংকাররা আছেন মানে বা এই ট্রিপটা দিতে অফিস করেন, বা অনেকের অনেক কাজ থাকে, এই কারণে এই ট্রিপগুলো করা। আর মাঝখানে যে ট্রিপটা যায়, এই ট্রিপগুলো হচ্ছে মানে অনেকে ডাক্তার দেখানো যায় বা ইয়ের কারণে যায়। তো এই কারণে হচ্ছে আপনার সকালে গাড়িটাতে গেলে একটা সুবিধা আছে, আর্লি চলে যায়। আর এরা সম্পর্কে সবারই তো আপনাদের ধারণা আছে, লাইক ড্রাইভার সব আমার সামনে আছে, শুনতে পাচ্ছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যাত্রা বিরতি দিয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ব্লগ চ্যানেলে মাত্র অল্প কয়েকটা সাবস্ক্রাইবার, এবং আমি কয়েকটা ভিডিও দিয়েছি মাঝে মধ্যে। এখানে আমার ফ্যান পেয়ে গেলাম, বড় মজার ছবি তোলার জন্য দাঁড়ায় আছে। আরমান নামে একজন, ব্লগ করাও দেখাবো একটু তাকে, আমার ফ্যান। আমরা এখন আছি বন্ধুরা ভৈরব ব্রিজ, ভৈরব সেতুর উপরে। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় পড়েছে, কিশোরগঞ্জ জেলার। খুবই ভালো লাগছে, সকালবেলা খুব সুন্দর লাগছে, ওয়েদারটা খুব ভালো। এখানে না বৃষ্টি না রোদ, মেঘলা মেঘলা, সব কিছু মিলে ভালোই।
চলে এলাম ঢাকা সিটিতে। আমি আমার জিএমের রুমে বসলাম। তো এখানে আছে বসে আছি। কফি পেয়ে গেলাম, কফি খাই। কফি থেকে আমার লাঞ্চের সময় হয়ে গেল। লাঞ্চ নিয়ে বসছি। বসে আছি, বসের সাথে মিটিং আছে, আমার পার্সোনাল মিটিং। আর আমি যেহেতু আবার আজকে ঢাকায় মানে ঢাকা থেকে ব্যাক করবো, তাই আমি আর ওয়েট করবো না। তা আমি আমাদের জিএম স্যারের রুম থেকে আরেকটা রুমে আসলাম। সোফাগুলোতে বসে সেভাবে আরাম নাই। আমাদের একটা বার্গার অর্ডার দেওয়া হয়েছে, এই বার্গারটা চলে আসছে। সাথে আমার কলিগ একজন আছে। তো আমাদের চিলক্স থেকে আমাদের স্যার আমাদের দুজনকে দুটো বার্গার খাওয়ালেন। স্যারকে অনেক থ্যাঙ্কস বার্গারের জন্য। তো আছি আমার কলিগ, বার্গার আর হচ্ছে কোক। এটা খেয়ে আমি এত অফিস থেকে লিভ করবো, কারণ আমার বাস করে ফেলেছি, টিকিটটাও করে ফেলেছি আমি অলরেডি আজকে। আমি এই বন্ধু চলে আসছি, দেখেন টিকিট করে আমি এখন কাউন্টারে বসে আছি। কাউন্টারে বসে আমি হচ্ছে ড্রেসটা চেঞ্জ করেছি, এখন গাড়িতে উঠে যাব। আমাদের গাড়ি অলরেডি রওনা দিয়ে দিয়েছে। আমরা আছি খিলখ্যাত, ঢাকার খিলখ্যাত এরিয়াতে। প্রচণ্ড জ্যাম, রাস্তা প্রচণ্ড জ্যাম। আমার গাড়ি ছিল 12:45-এ। তো ঢাকার অলমোস্ট এখন রাত 1:+ বাজে। তারপরে রাস্তায় কী পরিমাণ জ্যাম কল্পনার বাইরে, প্রচণ্ড পরিমাণ জ্যাম। আমি এই কারণে মূলত ঢাকা সিটিতে ঘুরতে চাই না, আমি আসি না এবং আমি থাকিও না ঢাকাতে। এই কারণেই খুব বড় লাগে। আমার যাত্রা বিরতি আবার শুরু হয়ে গেল।